হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম টু টেকটিউব। আজকে একটা ছোটো রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে, যেটা একটা কিবোর্ডটা আমি কয়েকদিন ধরে দেখতেছি কিনবো কিন্তু আমি ফেসবুকে কোথাও আর কি ইউটিউবে কোথাও কোনো রিভিউ পাই নাই। তা ভাবলাম আমি নিজে একটা রিভিউ করে নিয়ে। তো কিবোর্ডটা রিড্রাগনের একটা নতুন ওয়্যারলেস কিবোর্ড, যেটা হচ্ছে টোটালি ওয়্যারলেস এবং ডিটেলগুলো আমি আপনাদের সামনে এখন তুলে ধরার চেষ্টা করছি। তো কিবোর্ডটা আমি ফেসবুকে কিছু অ্যাডে দেখতেছি, তারা কেউ 2250, 2300 এরকম দামে বিক্রি করতেছে। দুঃখিত। তো আমি ওই গুগলে সার্চ করলাম, করে দেখলাম টেকল্যান্ডে একটু কম দামে বিক্রি করতেছে। কম দাম বলতে 2000 টাকায়। তো আমি টেকল্যান্ড বাসার কাছে, উত্তরা ব্রাঞ্চ বাসার কাছে থাকায় আমি টেকল্যান্ডে চলে গেলাম, যে পাইছিও। তো আগেই আমি এটা দেখাই, এটা হচ্ছে টেকল্যান্ডের থেকে নেওয়া। 2000 টাকা পড়ছে আমার। আর টেকল্যান্ডে তো একটা বাজেট সিস্টেম আছে, যেটা হলো ওই পেমেন্ট করার পরে তারপরে এক্সট্রা 30 টাকা, বা এই এক্সট্রা টাকাগুলো বা কীভাবে নেয় আমি বুঝি না। তো মোটামুটি 2030 টাকা লাগছে। 1 বছরের ওয়ারেন্টি দিয়েছে। রেডড্রাগন GWERN K662L K1RS 8GB ওয়্যারলেস মেকানিক্যাল কিবোর্ড। তো এখন কিবোর্ডটা আমরা আনবক্স করব। তো এটা যতদূর জানি এটা সন্দেহ হচ্ছে আমার, কেন জানি। কারণ সন্দেহ বলতে আমি যে একটা রিভিউ পেয়েছিলাম, যেটা আর কি দেওয়া ছিল, এটা কিবোর্ডটা হচ্ছে আপনার কি বলে এটাকে, হোয়াটসঅ্যাপেবল। কিন্তু এটাই তো কোনো হোয়াটসঅ্যাপেবল লেখা দেখছি না। হ্যাঁ, এই যে হোয়াটসঅ্যাপেবল মেকানিক্যাল কিবোর্ড সুইচ ফর DIY, হ্যাঁ হোয়াটসঅ্যাপেবল। তো যাকে খুলে দেখি। আগে আমি এটার কিবোর্ডটার আর কি বক্সটার একটা লুক দেখায় চারপাশের। এটা রিড্রাগনের লোগো আছে, এখানে 1 ইয়ার ওয়ারেন্টির একটা আছে, ডাস্ট প্রুফ রেড সুইচ ব্যবহার করা হয়েছে। তো এখানে আছে হচ্ছে এই ছবি ডিটেল, এখানে সিলটা আছে। পেছনে আছে হচ্ছে একটা কিবোর্ডের ছবি, এখানে দেখানো হচ্ছে এটা 40% কিবোর্ড। আর কানেক্টিভিটি হচ্ছে ব্লুটুথ রাখছে। আর এখানে এটা ব্যাটারিতে ব্যবহার হবে, 2 AAA ব্যাটারি, ইজি ফর ইজি রিপ্লেসমেন্ট। তো এখানে সুইচ কি পুলার আছে। এখানে হচ্ছে ফিচারগুলো দেওয়া আছে। রেডড্রাগন ওয়্যারলেস পোর্টেবল 60% মেকানিক্যাল কিবোর্ড উইথ রেড সুইচ, ডাবল ইঞ্জেকশন কি ক্যাপ, অপটিমাইজ 68 কি লেআউট, পোর্টেবল ডিজাইন, 2.4G BT connectivity available with 2 AAA battery, easy for easy replacement, 2 great smart sleeping mode, full key anti ghosting, আর উইন্ডোজ এই সাপোর্ট। আর অন্যান্য ভাষায়, মেড ইন চায়না। তো এখানে প্যাকেজ কন্টেন্ট দেওয়া আছে, কিবোর্ড একটা, ন্যানো রিসিভার একটা, ইউজার ম্যানুয়াল একটা, রিড্রাগনের একটা স্টিকার আছে, কিক্যাপ পুলার। আর কিবোর্ডের লেন্থ আছে 311 mm, উইথ আছে হচ্ছে 102 mm, হাইট 40 mm, ওয়েট 575 গ্রাম। তো এখন আমরা বক্সটা আনবক্স করে ফেলি। আমি আনবক্স করার আগে একটু দেখাইনি, আমি এটা টেকল্যান্ডের থেকে কিনছি। আপনারা কিনা আগে খেয়াল করবেন, আমি যখন নিছি তখন খেয়াল করতে পারি নাই। কেন জানি মনে হচ্ছে এই স্টিকারটা একবার উঠানো হয়েছে। আপনারা একটু খেয়াল করেন স্টিকারটা, এখানে যেমন একটা প্লেন ভাব আছে, এখানে কিন্তু একটা প্লেন ভাব না, এখানে একটু দেখা যাচ্ছে ক্যামেরায়। আমার মনে হয় এটাকে একবার খুলছে। এটা আমি তখন খেয়াল করিনি, কারণ আমি টায়ার্ড অবস্থায় গেছি, বাসায় ফেরার আগে ঢুকছি। তো বলছিলাম যে চেক করে নিব কিনা, তা বললো যে না স্যার, ইনট্যাক্ট করা, এটা আপনি চেক করে নেওয়া লাগবে না। আমি চেক না করে নিয়ে আসছি। এখন আল্লাহ জানে কী অবস্থা ভিতরে। তবে এটা একবার খোলা হয়েছিল, আমি এটা শিওর। তো এই কিবোর্ডটা খুলে গেল এখান থেকে। এটা কিবোর্ডটা উল্টো করে রাখা। আচ্ছা, আগে প্যাকেজ কন্টেন্টটা দেখে নিই, এর সাথে কী কী রাখছে। তো এখানে হচ্ছে রিড্রাগনের এই যে স্টিকারগুলো আছে, এখানে রেডি ফর ব্যাটেল, রিড্রাগন অমুক তমুক খাবে যাবে, ব্ল্যাক হোয়াইট নানান ধরনের স্টিকার, এটা দেখতে পাচ্ছেন হয়তো। তো এটা পাশে রাখলাম।
এখানে দেয়া হয়েছে রিড্রাগনের একটা ম্যানুয়ালটা ইংরেজিতেই আছে। আপনাদের যা যা দরকার, কোনো কিছু দরকার হলে জেনারেলি আমরা বাঙালিদের এগুলো লাগে না, আমরা সবই জানি। তারপরে কারো যদি লাগে, বেঁধে যায় কোনো ইসে, আপনি এখান থেকে হেল্প নিতে পারবেন। তো থার্ডলি এখানে আছে কয়টা কি আছে মনে হচ্ছে, আমার তো প্যাকেট খোলা দেখে একটু ছিলাম যে কি টিপ আছে কি না। যাই হোক, খুলবো কোন দিক দিয়ে? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একটা সুইচ পুলার আছে, একটা কি ক্যাপ পুলার আছে, আর 4টা সুইচ। বেশ ভালো কাজ করছে 4টা সুইচ দিয়ে। জেনারেলি নষ্ট হলে 1-2 সুইচ নষ্ট হয় 1 বছরের ভিতরে, আর কিছু হয় না। ও বাই দ্য ওয়ে, এটাতে 1 বছরের ওয়ারেন্টি পাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4টা রেড সুইচ দিছে, যেটা আর কি মডেলটা হয়তো খেয়াল করতে পারছেন আপনারা। আমি ঠিক বুঝতে পারছি না, বুঝছেন? ইদানিং আমার চোখের অবস্থা ভালো না, কি বলবো, লজ্জার কথা। যাই হোক, এটা রেড সুইচ, 4টা এক্সট্রা সুইচ দিয়েছে, আর 2টা ক্যাপ পুলার দিয়েছে। তো এবার হচ্ছে এটা এক সাইডে রাখি। সুইচগুলা কি জানি বোঝা যাচ্ছে না। তো এখানে ব্যাটারি হিসেবে দিয়েছে হচ্ছে সনি ব্যাটারি দিয়েছে, যা একটা ভালো কাজ করছে। এটা আসল সনি না নকল সনি জানি না, কারণ আমি যে রিভিউটা দেখছিলাম সেটা একটা চায়না ব্যাটারি দেওয়া ছিল। তো এটাই সনি থাকার কথা না, এটা মনে হয় পরে সনি। যাই হোক, তো বক্সের ভিতরে আর কিছু দেখতে পাচ্ছি না আমরা, জাস্ট বক্সটা সরাই রাখলাম। এই হচ্ছে আমাদের কিবোর্ডটা। আলহামদুলিল্লাহ, কিবোর্ডটা খুবই কিউট। আচ্ছা, এখন কিবোর্ডটার এখানে কোনো ফ্লেক্স নেই, খুবই হার্ডি। এখানে কোনো ফ্লেক্স নেই, হ্যাঁ, কোনো প্রকার ফ্লেক্স নেই। এটা এবিএস ম্যাটেরিয়ালের তৈরি। সুইচগুলা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কোনো এই কিবোর্ডটার একটাই ড্রব্যাক হলো, 2টা আছে ড্রব্যাক, যেটা আপনার এক হচ্ছে সুইচের লাইট নাই, আর সেকেন্ডারি হচ্ছে এটা কোনো ক্যাবেল নাই। এটা আপনাকে অলওয়েজ ওয়্যারলেস ব্যবহার করতে হবে। তো আমার একটা কিবোর্ড দরকার ছিল আমার ছেলের জন্য আর কি। ছেলে কয়েকদিন ধরে বলছে, বাবা আমার এই কিবোর্ডটা বড় হয়ে যায়, হাতে আটে না, সেই তো মনে করলাম যে কম দামের মধ্যে রিড্রাগনের প্রোডাক্ট অবশ্যই ভালো, এটা আপনারা জানেন যারা ব্যবহার করছেন, সেই জন্য আর কি এটা নিলাম। তো এটা ওয়েট বলতে গেলে 900 গ্রাম ইজিলি হবে। আমার কাছে ওয়েট মাপার কোনো মেশিন আপাতত নাই, এই জন্য ওয়েটটা আপনাদের করতে পারলাম না। তো দেখতে পাচ্ছেন এটা 60% কিবোর্ড। এটা আমি কিবোর্ডটার একটা রাউন্ড দেখা যায় পাশ থেকে। এখানে রিড্রাগন লোগো দেওয়া আছে, প্রিন্ট করা। তো পিছনে আছে দেখতে পাচ্ছেন এটা রাবার প্রোটেক্ট। এটা হচ্ছে এক্সটেন্ডেডটা রাবার প্রোটেক্ট এবং খুবই ভালো কোয়ালিটির আর কি। আপনি লগের শব্দ শুনতে পাচ্ছেন। লকের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। এটা খুবই ভালো একটা প্রোটেক্ট করা। তো এটা আপনারা একটু এক্সটেন্ড করে ইউজ করতে পারবেন যাদের দরকার। তো আমার মনে হয় এই সাইডে যে জায়গা আছে, সাইড থেকে দেখলে বুঝতে পারছেন বেশ খানিকটা চওড়া আছে। তো এই যাদের দরকার হবে তারা এটা এক্সটেন্ড করে ইউজ করতে পারবে। তো পরবর্তীতে পিছনে আর নিচের 2টা যেই রাবার স্ট্যাম্প 2টা আছে, এই 2টা একদম খুব ভালো মানের রাবার। এটা আপনার টেবিলে ভালো গ্রিপ করবে, স্পেশালি কাচের টেবিল হলে তো আপনার কিবোর্ড নোড়াতেই পারবেন না। তো এখানে কিছু ইনফরমেশান দেওয়া আছে। রিড্রাগন ওয়্যারলেস মেকানিক্যাল কিবোর্ড, মডেল K662L K1RS, রেটিং 3 ভোল্ট 7.0 mA। আর হচ্ছে এখানে যে FCC IC ডিটেলগুলো দেওয়া আছে।
FCC কমপ্লাইমেন্টগুলো এগুলো দেওয়া আছে। তো এখানে আছে এটা আপনারা ব্লুটুথ অথবা 2.4 GHz ওয়াইফাইতে ব্যবহার করতে পারবেন, দুইটা অপশন। যাক, আমি মনে করছিলাম জাস্ট ব্লুটুথে ব্যবহার করা যাবে, এটা 2.4Gতে ব্যবহার করা যাবে ওয়াইফাইতে, আর ব্লুটুথে দুইটাতে ব্যবহার করতে পারবেন। তবে এটাতে কোনো রকম কোনো ওয়্যার্ড কানেক্টিভিটি নেই, ব্যবহার করতে পারবে না। যদিও এটা গেমিং কিবোর্ড, আপনাদের ল্যাকিংসে বা কোনো ল্যাগ গেম চলাকালীন সময় কোনো ল্যাগ আপনারা পাবেন না। তো এই হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন দুইটা A আর M দিয়ে দুইটা লাইট আছে, এটা সম্ভবত কানেক্টিভিটির কোনো লাইট, যেটা আমি এখনও জানি না। তো এইখানে গেল, এই হচ্ছে কিবোর্ডটার ওভারভিউ গেল। এবার কিবোর্ডের সুইচ, রেড সুইচ, আপনারা জানেন যে রেড সুইচে কোনো শব্দ হয় না, এবং রেড সুইচই আমি ব্যবহার করি শব্দ না হওয়ার কারণে। তো আমি এখন কিছু কিবোর্ডের আর কি সুইচ কিছু আমি চেপে দেখাচ্ছি আপনাদের কীরকম সাউন্ড হবে, তো একটু খেয়াল করুন। সাউন্ডটাও খুব ডিপ সাউন্ড। এটা নিচে সম্ভবত প্যাডেড হতে পারে, তবে সাউন্ডটা খুব কিউট সাউন্ড, আমার ভালো লাগছে, আমি আসলে এনজয় করব। আর রেড সুইচ ব্যবহার করার কারণে এটা কোনো রকম কোনো ক্লিকি, কোনো রকম কোনো সাউন্ড আপনারা পাবেন না, যেহেতু এটা রেড সুইচ ব্যবহার করেছে। আর সুইচগুলো রিড্রাগন এরা ক্লেম করতেছে এটা ডাস্ট প্রুফ সুইচ, এটাতে কোনো ডাস্ট ঢুকবে না। ডাস্ট না ঢোকার মানে আপনার লাস্টিং অবশ্যই বেশি করবে। আর জেনারেলি একটা আগেও কিছু টুকটাক কিবোর্ড ইউজ করছি, এই যে কম দামিগুলা, তো এগুলো আপনার জেনারেলি 1 বছর কি 1.5 বছর ম্যাক্সিমাম যাওয়ার পরে টুকটাক ডিস্টার্ব কোনো একটা সুইচ, ধরেন এই একটা কাজ ডি করলো না বা ডব্লিউ করলো না, এরকম দু একটা সুইচের সমস্যা করে। তো এইটাই আপনাদের সুবিধা যেটা সেটা হলো এটাতে আপনাদের কোনো মানে সুইচ চেঞ্জ করে নিতে পারবেন, আর হচ্ছে হট সোয়াপেবল এটা, আর গেমিংয়ের জন্য এটা কোনো রকম কোনো ল্যাগিংস হবে না। আচ্ছা, আমি আপনাদের এখন চেষ্টা করতেছি সুইচগুলো দেখানোর জন্য। আমি আচ্ছা, এটা ডবল শট কিবোর্ড, কি ক্যাপ। তো এই কি ক্যাপ দিয়ে কি উঠালে কিতে দাগ পড়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিতরটার কালারটা, এটা ডাবল শট হওয়ার কারণে আপনার যে লেখাগুলা, এই লেখাগুলো সহজেই ফেডই হবে না, এটা আপনার থাকবে অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর কিগুলো দেখতে পাচ্ছেন গ্লোজি টাইপের, নন গ্লোজি ম্যাট কি ব্যবহার করা হয়েছে, যে কারণে আপনার এটা খুব শীঘ্রই একটা পিছলে ভাব যেটা পড়া সেটা পড়বে না। তো এটা মনে হয় সুইচগুলো হালকা এই করা, এই কী বলে এটাকে। আচ্ছা, আমি একটা সুইচ খুলি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এটা হোয়াটসঅ্যাপেবল বোর্ড, এটা এই যে 3 পয়েন্টের কানেক্টর আছে। তো এটা একটু পানি মতো কি দেখতেছি আমি, এটা যা ক্লিন করে নিলাম আমি। সম্ভবত এটা কি ক্যাপগুলো লুপ করা, সম্ভবত, কারণ যেগুলো এক্সট্রা দেওয়া আছে ওগুলো লুপ করা নেই, কিন্তু এটার এখানে একটু লুপের মতো আমি দেখছি। এটা ঘামার তো প্রশ্নই ওঠে না, যেহেতু ছিল। তো এটা আসলে হতে পারে লুবের কারণে কিছু লুপ পড়ছে। তো এই দেখলেন যে কিবোর্ড একটা কি আমি খুলছি, এটা সাউন্ডটা শুনতে পাচ্ছেন একদম সাউন্ডলেস। তো এটা আমি আবার বসিয়ে দিই, এটা যে বসিয়ে দিলাম, এটা টোটালি আসলে আমি বলতে পারি যে একটা আপনি ঠকবেন না। এটা যাদের আমার মূলত রাত্রে ব্যবহার করার জন্য আমার একটা গিগাবাইটের কিবোর্ড আছে যেটা আমি ইউজ করি। যাদের ধরেন লাইটের সমস্যা, মানে লাইটের দরকার নেই, রাত জেগে কাজ করতে হয় না, তাদের জন্য এটা আইডিয়াল হতে পারে, কম দামের ভিতরে আর কি। কারণ রিড্রাগনের ব্র্যান্ড আপনারা জানেনই, রিড্রাগন ভালো ব্র্যান্ড। আর রিড্রাগন আমার ফ্রেন্ড একটা ব্যবহার করে মনে হয় এই 3 বছর হতে চলতেছে, এখনও সার্ভিস দিয়ে যাচ্ছে।
তো এই কি ক্যাপ আর কি ক্যাপ সম্পর্কে তো বললামই যে এটা ডাবল শট কিপ ক্যাপ, আপনাদের রং উঠে যাওয়ার কোনো ভয় বা কিছু নাই, এটা অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। আর যেহেতু 1 বছরের ওয়ারেন্টি আছেই, 2000 টাকা 1 বছর ইউজ করতে পারাও এটা আর কি, তাই না? তো আমার এই জন্য নেওয়া যায়, বাচ্চাটা কি খেলে, মডার্ন ওয়ারফেয়ার 3 খেলে, তো ওর জন্য আর কি নেওয়া। তো এই হচ্ছে সুইচটা আমি বসিয়ে দিলাম, এই হচ্ছে কিবোর্ডটা। তো আমরা আরেকটা রাউন্ড আপনার চারপাশ থেকে কিবোর্ডটা সাইডে ঘুরিয়ে দেখে, এই যে সামনে দেখতে পাচ্ছেন, আমি একটু কাছের থেকে ভিউটা নিয়ে দেখাই। কিবোর্ডটা এটা 60% কিবোর্ড, 60% কিবোর্ড। এটা সামনে রিড্রাগনের ব্র্যান্ডিং আছে, পেছনে 4টাই রাবার কোটেড, রাবার দেয়া। এই হাইট অ্যাডজাস্টার আছে, এখানে ব্যাটারি রাখার জন্য একটা, এটা দেখানো হয়নি আগের বার। এটা ক্লেম করছে যে এই ব্যাটারি দিয়েছে, এই ব্যাটারি অর্থাৎ একটা লাইন ব্যাটারি যদি ব্যবহার করি এটা 5000 ঘন্টা স্ট্যান্ড বাই থাকবে। তো হলো 5000 ঘন্টা হোক আর 4000 ঘন্টা, আমার মোটামুটি 2টা রিচার্জেবল ব্যাটারি কিনে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ডঙ্গেলটা আছে, ব্লুটুথ ডঙ্গেলটা, এটাও ব্র্যান্ডিং করা রিড্রাগন দিয়ে। ডঙ্গেলটাও এখানে রাখলাম, এটাও এখানে রাখলাম। তো এখানে ডিটেল আছে কিবোর্ডের, এখানে সুইচ আছে যেটা আপনাদের ব্লুটুথ আর 2.4G কনভার্ট করার জন্য। সাইড থেকে দেখতে পাচ্ছেন, আবার একবার দেখাচ্ছি, সাইড থেকে বেশ একটা আপনার কি যে ইটা দেখতে পাচ্ছেন অ্যালাইনমেন্টটা। এই পাশে 2টা লাইট রয়েছে, AM, এটা কানেক্টিভিটি লাইট। তো এই হচ্ছে টোটাল কিবোর্ড। তবে কিবোর্ডটা কোনো ফ্লেক্স পাইনি, এটা ABS-এর এবং একটা ভারী মানে 1 কেজির কাছাকাছি ওয়েট হবে, বেশিও হতে পারে, আমি ঠিক শিওর বলতে পারছি না। তবে খুবই চমৎকার লাগছে কিবোর্ডটা আমার কাছে। কিবোর্ডের সাথে কী ছিল আরেকটা রিভিউ দিয়ে, এখানে 2টা ব্যাটারি ছিল, 4টা সুইচ দিয়েছে, রেড সুইচ, একটা ক্যাপ পুলার, একটা কি পুলার, আর ম্যানুয়াল এটা সহ এটা দিয়েছে। তো আগেই বলছি যে এটা আমি টেকল্যান্ডের থেকে কিনছি, টেকল্যান্ডের থেকে আমার 2030 টাকা পড়েছে, কারণ 30 টাকাও ধরতে হবে। আপনারা যদি কেউ কিনতে চান টেকল্যান্ডের থেকে কিনতে পারেন। তো আমি রিকমেন্ড করব না, কারণ এটা আমার আসলে কি, আপনারা জানেনই যারা আমার পুরনো রিভিউয়ার মানে ভিউয়াররা রয়েছেন, তারা জানেন যে আমি আমার চ্যানেলে একটা প্রোডাক্টও মানে কালেক্টেড প্রোডাক্ট না, সব কটা আমি কিনে রিভিউ করি। ছোট চ্যানেল আমার, মানে এই চ্যানেলটা নিয়ে বড় কোনো টার্গেট এখন পর্যন্ত নাই। আমার একটা গেমিং চ্যানেল আছে, তার পাশাপাশি আর কি টুকটাক জিনিসপত্র কেনাই পড়ে, এই জন্য চ্যানেলটা আমার করা। তো এরকম আমি যখন যেটা পাই, যখন কিনি টুকটাক কিছু তো আমাদের কেনাই পড়ে, সেগুলো আর কি চেষ্টা করি রিভিউ দিয়ে যাওয়ার জন্য। তো সেই ধারাবাহিকতায় যেহেতু এটার কোনো আপনার ডিটেল নাই, কি বলে এটা, যেহেতু ডিটেল নাই, ইউটিউবে কোনো ডিটেল পাচ্ছি না, সেই জন্য আমি মনে করলাম যে এটা একটা রিভিউ দিয়ে দিই। তো আপনারা যারা ওয়েট করতেছিলেন তারা চিন্তা করেন এখন কি করবেন, যারা 60% কিবোর্ড খুঁজতেছেন এবং যারা একটা হেভি কিবোর্ড কম দামের মধ্যে খুঁজতেছেন, আশা করি এটা রিড্রাগন আপনাদের নিরাশ করবে না। কিবোর্ডটা আসলেই ভালো, কিন্তু তবে একটা জিনিস যেটা আপনাদের মনে রাখতে হবে সেটা হলো কিবোর্ডটায় কিন্তু কোনো ব্যাকলাইট নেই, মানে কোনো লাইটের দেখা আপনারা পাবেন না, যেহেতু এটা ব্যাটারি অপারেটেড, এটা পাওয়ার সেভিংয়ের জন্য এরকম করা হয়েছে। তো কোনো রকম লাইটের দেখা পাবেন না আপনারা। আর দ্বিতীয়ত এটা কোনো রকম ক্যাবেল কানেক্টিভিটি নাই, উইদাউট ক্যাবেলে আপনাদের ওয়্যারলেসলি ব্যবহার করতে হবে। তো এই ছিল আমাদের আজকের রিভিউ। তো আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনাদের যদি কোনো রকম কোনো জানার বা কিছু বোঝার থাকে কিবোর্ড সম্পর্কে, তাহলে আমাকে লিখতে পারেন, আমি সব কয়েকটা কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং দেই। তো আপনাদের কারো জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি তার উত্তর দিব। তো পরবর্তীতে একটা ভিডিও যদি আমি চেষ্টা করব, যদিও সাউন্ডটা আপনাদের শুনিয়েছি, রেড সাউন্ড, এটাই আসলে সাউন্ডটা খুব ডিপ সাউন্ড, এটা সাউন্ডটা আপনাদের ভালো হবে। তারপরেও আমি একটা সাউন্ড যদি
চেষ্টা করি পরবর্তী ভিডিওতে একটা সাউন্ড ডিটেল নিয়ে আপনাদের সামনে আনবো। তো এই ছিল আমাদের রিড্রাগন ডিটেল। থ্যাংক ইউ ফর স্টেইং উইথ আস। যারা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।